করোনার প্রভাবে স্থবির পৃথিবী, এর মাঝেও থেমে নেই সমর কুমারের পাখি প্রেমের গল্প। ভোরের আলো ফুটতেই ঝাঁকে ঝাঁকে শালিক পাখি এসে বসে বৈদ্যুতিক তারে। অপেক্ষা, কখন আসবেন তিনি, কখন খাবার দেবেন। সময় মতো গামলা ভর্তি ঝুড়ি চানাচুর নিয়ে হাজির হন সেই মানুষটা। শুরু হয় পাখিদের ছুটোছুটি, হুড়োহুড়ি। কিচিরমিচির শব্দে পেট পুড়ে চানাচুর খেয়ে দিক বিদিক ছুটে যায় তারা। প্রতিদিন ভোরে পাখি আপ্যায়নের এই দৃশ্য দেখা যায় পাবনার আব্দুল হামিদ সড়কে। শহরের এয়ার কর্নার মার্কেটের সামনে ২০১২ সাল থেকে কাজটি করে আসছেন সমর কুমার ঘোষ। তিনি মিষ্টির দোকান শ্যামল দই ভাণ্ডারের কর্ণধার। কিন্তু আজ দেখা নেই তার। করোনার কারণে সারা দেশের মতো তার দোকানটিও বন্ধ। কিন্তু এই পাখিরা, ওরা তো করোনা বোঝে না। ভোর হতেই দল বেঁধে প্রতিদিনের মতোই ছুটে এসেছে তারা। খাবার না পেয়ে শুরু করেছে কিচিরমিচির। তবে কি এখন থেকে খাবার পাবে না ওরা? খিদে পেটে ফিরতে হবে ঘরে। আমি রেগুলার এখানে ডিউটি করি যমুনা ব্যাংকে, রেগুলার এখানে খাবার দেয়। আজ কয়েক বছর ধরে খাবার দিচ্ছে। এই করোনার জন্য আজ 2 দিন হলে খাবার, কালকে একবার দিয়ে গেছে, দোকান খুলে খাবার দিয়ে চলে গেছে। আজকে বলল খাবার দেয়নি। সে এই পাখি দৈনিক কাছে এই 2 দিন আসে ক্যাফে ম্যাসেজ করতেছে, আজকে কোনো খাবার পড়ে নেই। কাজও আছে, বুঝছেন, দেরি হয়ে আছে, আসে জনগণে সেট করে সারি খাবার দেবে, খাওয়াটা খাই টাকা চলিয়েছে। আবার পোষাতে নেওয়া আইছিল, আজ আসে না, কিন্তু আসবে না, দেরিও আগাম। এমন সময় বড় বড় পা ফেলে হেঁটে আসেন সমর কুমার। দোকান খুলে বের করেন পাখিদের খাবার। ছিটিয়ে দিতেই চিরচেনা সেই দৃশ্য। মন ভরে তা উপভোগ করেন তিনি। এখনকার যে অবস্থা, করোনার কারণে দোকানপত্র সব বন্ধ, সরকারের নির্দেশ। তারপরে আমি এগুলো উপেক্ষা করে শুধু একমাত্র পাখির জন্য সকালবেলা আসি, ওদেরকে খেতে দিতে, খাবার দিয়ে আবার চলে যায়। ওরা তো আর করোনা ভাইরাস বোঝে না, খাওয়ার জন্য ডাকাডাকি করে। কবে থেকে কিভাবে শুরু হলো গল্পটা জানালেন। 2012 সালের ফেব্রুয়ারিতে, আমি হালকা ঠান্ডা থাকে ভালো, আমি রোদ্দুরে দাঁড়িয়ে আছিলাম। তো হঠাৎ কয়েকটা পাখি এসে খাবারের জন্য, মানে খাবার খোঁজাখুঁজি করছে আর কি। ওখানে তো দোকানের সামনে তো টাইলস করা, ওখানে তো খাবার থাকে না, আসলে খাবার খুঁজছে আর কি। আমি হঠাৎ করে মনে পড়লো আমার দোকানে তো চানাচুর আছে খাওয়ার। আমি দোকানের কর্মচারীদেরকে বললাম, এই কটা চানাচুর নিয়ে আসলে দেখি খায় নাকি। তোরা আবার নিয়ে এসে আমার হাতে দিল, আমি ছিটাইয়া দিলাম। খুব মনের আনন্দে দেখলাম যে খাচ্ছে। এরকম প্রত্যেক দিন দিতে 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 এখন তো মোটামুটি দেখেন যে প্রায় 2 থেকে 3 হাজার পাখি আসে আবার এখানে। তিনি না থাকলে দোকানের কর্মচারীরা খাবার দেন, তাই কোনোদিন খাবার খেতে আসতে ভুল করে না পাখিরা। সকালের এই দৃশ্য দেখেছেন অনেকেই, তাই অনেকেই জানেন তাদের ভালোবাসার এই গল্পটি। যাবার সময় দেখি উনি পাখিদের খাবার দিচ্ছে, এটি দেখলে আসলে প্রাণটা জুড়াই যায়। এই সময়ে আসলে একটা মানুষের প্রতি যে ভালোবাসাটা নাই, ঠিক সেই সময়ে উনি পাখিদের প্রতি যে ভালোবাসা দেখাচ্ছে, সত্যি তা অপরূপ। এই দুর্দিনেও এই কাজ চালিয়ে যাওয়ায় তাকে ধন্যবাদ জানিয়েছেন বিভিন্ন সংগঠনের সদস্যরা। উনি আজকে খাবার খাওয়ান, আমরা অনেকদিন থেকেই জানি। এই দিন থেকে সময় নিয়ে দোকান খুলে সময়ের জন্য আপনাদের খাবার খাইয়ে যাচ্ছেন, এটা আসলে খুবই ভালো একটা বিষয়। এবং আমরা চাই অনুষ্ঠানিত হতে, সবাইকে অনুষ্ঠানিত করতে। ধন্যবাদ সংস্থাকে, অসংখ্য ধন্যবাদ। ধীরে ধীরে খাওয়া শেষ হয় পাখিদের। এরপর সরকারি নির্দেশনা অনুযায়ী আবার দোকান বন্ধ করে চলে যান তিনি। পৃথিবীর কঠিন অসুখে যখন রুদ্ধদ্বারে ঘরবন্দি মানুষ, তখনও পাখিদের ভালোবাসায় আবদ্ধ তিনি। সকাল হলেই শহরে বাড়ে মানুষের আনাগোনা, কিন্তু খুব ভোরে দোকান খুলে জীব প্রেমের এই গল্প অজানাই থেকে যায় শহরবাসীর কাছে।